হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। রবিবার মানেই আমাদের বাড়িতে চিকেন বা মাটনের দিন। মানে চিকেন মাটন আমাদের বাড়িতে রবিবার হবেই। আর আজকে স্পেশাল মেনু ছিল হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। কিন্তু যেটা সবার জন্য রান্না হয়েছে ওটাতে কিন্তু একটু অয়েল বেশি, এবং যেহেতু ফ্রাইড রাইসের মধ্যে ঘি থাকে তো ওটা আমি খেতে পারবো না। তো আমার জন্য আলাদা করে আমি যেই রান্নাটা করছি সেই রেসিপিটা তোমরা সবাই দেখো। যারা ডায়েটে রয়েছো তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো, ভীষণ ইয়াম্মি হয় খেতে, আর প্রত্যেকে এটা খেতে পারবে। খেয়ে কিন্তু কোনো রকম কোনো অসুবিধাও হবে না। তো প্রথমে কড়াইতে 2 ফোঁটা তেল দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, এবং মাংসটা দেখতে পাচ্ছ ভালো করে দই দিয়ে এবং আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে ভালো করে কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আধ ঘন্টা রেখেছিলাম আমি, কিন্তু তোমরা কিন্তু চাইলে একটু বেশিক্ষণও রাখতে পারো। যত বেশি ম্যারিনেশনটা ভালো হবে তত কিন্তু মাংসের মধ্যে মশলাটা ঢুকবে এবং খেতে বেশি টেস্টি হবে, আর মাংসটা সিদ্ধ হতেও অনেক কম টাইম লাগবে। তো তেলের মধ্যে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে মাংসগুলো দিয়ে তারপরে কাঁচা লঙ্কাও দেখতে পাচ্ছ 2টো দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ওটাকে ঢেকে দিতে হবে। আর গ্যাসের বা ইন্ডাকশানের ফ্লেমটা কিন্তু একটু লোতে রাখতে হবে, আস্তে আস্তে হতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছ ঢাকা দিয়ে কিছুক্ষণ কষানোর পর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। কালারটা কিন্তু মিট মশলা যেহেতু একটুখানি দিয়েছিলাম, মিট মশলা দেওয়ার জন্য কালারটা কিন্তু দারুণ এসছে। মানে রান্না হওয়ার পরে আমি তো খেয়েছি, খাওয়ার পরে মনেই হচ্ছিল না যে এটা এত কম তেলে রান্না হয়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ মোটামুটি কষে গেছে। তারপরে আমি কিন্তু এটাতে অ্যাড করে দিয়েছিলাম 1 কাপ মতো গরম জল। গরম জলই দেবে, কারণ গরম জল দিলে কিন্তু চিকেনটা খুব টেস্ট হয়। কাঁচা জল মানে ঠান্ডা জল কিন্তু এটাতে ইউজ করবে না। যাই হোক, গরম জলটা দেওয়ার পর আবার ভালো করে ঢেকে কিছুক্ষণ ফোটাতে হবে। আর সত্যি কথা বলতে ডায়েটে থাকলেও কিন্তু এই ধরনের খাবার মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়। তো প্রত্যেক রবিবার আমি করি না ফ্রাইড রাইসটা। তো আজকে একটু লেমন গার্লিক ফ্রাইড রাইস আর একটুখানি চিকেন কষা করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ চিকেন আমাদের রেডি। ওপর থেকে একটু ধনেপাতা ভালো করে ছড়িয়ে নিলাম। এই যে দেখো ফাইনাল লুক দেখে কি কেউ বুঝবে যে এটাতে তেল বেশি নেই, আর ডায়েটে থেকেও এই খাবারটা খেতে পারবে। এর পরের স্টেপে যাই, সেটা হচ্ছে লেমন গার্লিকটা কি করে বানাবো ফ্রাইড রাইসটা। তো প্রথমে কড়াতে দেখতে পাচ্ছ একদম অল্প তেল দিয়ে ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি আর রসুন ভালো করে কুচিয়ে নিয়ে এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ একটু লাল হওয়া পর্যন্ত কম ফ্লেমে দিয়ে ভাজতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে সবজিগুলো, এবার যে যেরকম সবজি পারবে, আমি যেমন দিয়েছিলাম ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস, এগুলো দিয়ে ভালো করে ঢেকে ঢেকে আস্তে আস্তে ভেজেছিলাম। ঢেকে যদি না ভাজো তাহলে কিন্তু এটা সেদ্ধ হবে না প্রপার। তো ঢেকে ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম একটুখানি লবণ, পরিমাণ মতো লবণ, আর এতে অ্যাড করেছিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে ওটা আবার কিছুক্ষণ একটু ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে সেদ্ধ হতে দিয়েছিলাম। তারপরে সেদ্ধ হয়ে যাবার পর কিন্তু ওর মধ্যে আমি অ্যাড করেছিলাম সেদ্ধ করে রাখা চাল। এই চাল যেটা, এটা নর্মাল ফ্রাইড রাইসের চালই আমি ইউজ করেছি। ব্রাউন রাইসও এখানে ইউজ করা যায়, যেহেতু ব্রাউন রাইসটা আমার ছিল না ওই জন্য আমি নর্মাল ফ্রাইড রাইসের যে চালটা সেদ্ধ করা ওটাই আমি অ্যাড করেছিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে ওটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে লাস্টে আমাদের মেন যেটা, ওটা হচ্ছে একটু লেবুর রস, একটা বা হাফ লেবু, আমার যেহেতু অল্প পরিমাণে রাইস ছিল ওই জন্য অল্প পরিমাণ মানে হাফ লেবু ওর ওপরে ভালো করে চিপে দিয়ে দিয়েছিলাম। সত্যি কথা বলছি, তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করো, রেসিপিটার প্রেমে পড়ে যাবে। মানে মনেই হবে না যেটা একটা কম তেলে রান্না করা রেসিপি, সত্যি কথা বলছি। তো ফাইনালি আমার কিন্তু ফ্রাইড রাইস এবং আমার চিকেন দুটোই রেডি হয়ে গেছে। ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করছি, দেখে বলো, এবং আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কে কে এই রেসিপিটা ট্রাই করেছো। আর ডায়েটে থাকলে কিন্তু সবসময় কিন্তু সেদ্ধ সেদ্ধ খাবার খেতে ইচ্ছে করে না। যারা যারা ট্রাই করবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং এরকম রেসিপি দেখার জন্য অবশ্যই আমাকে জানিও। টাটা।